আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একদম ভালোই আছে। তো চলে এসেছি এবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা লাগান ন্যাচারাল অবস্থা। আকাশের দিয়ে এই পাশ দেখতেছেন পরিষ্কার, কিন্তু এটা লাগান দক্ষিণ পাশ, আর এই যে উত্তর পাশ দিয়ে, মানে আমাদের মাথার উপরে পরিষ্কার, কিন্তু উত্তর পাশ দিয়ে যে দেখা যাচ্ছে যে এটা লাগান আমি আছি বাগেরহাটের ভিতরে। এই যে মধুমতি নদী, তো মধুমতি নদীর উপার দিয়ে দেখা যাচ্ছে মনে হয়তো বা গোপালগঞ্জ শহরের ওই দিক দিয়ে প্রচুর পরিমাণ মেঘ হয়েছে এবং মাঝে মাঝে ঝিলিকও দিচ্ছে।